বন্ধুরা এখানে এই ছেলেটি আর তার বোন ক্রিকেট খেলছিল। তখন এই ছেলেটি বলে যে দেখ আমি এবার ছক্কা মারবো। এটা শুনে তার বোন বলে আচ্ছা এই ব্যাপার। এই বলে যখন সে বল করে তখন ছেলেটি সেই বলে খুব জোরে হিট করে। এরপর ছেলেটি তার বোনকে বলে ওই আঙ্কেলের বাড়ি থেকে বলটা গিয়ে নিয়ে আয়। মেয়েটি বলে হ্যাঁ নিয়ে আসছি। এরপর বলটা নিয়ে মেয়েটি কাঁদতে কাঁদতে আসতে থাকে। সেটা দেখে ছেলেটি বলে আরে আমার বোন কাঁদতে কাঁদতে আসছে কেন। এই বলে তার বোনের কাছে এসে বলে বোন তুই কাঁদছিস কেন। মেয়েটি বলে আমি যখন বল আনতে গেছিলাম তখন ওই আঙ্কেল বলে রোজ রোজ আমার বাড়িতে বল আসবে কেন। এরপর থেকে যদি বল আমার বাড়িতে আসে তাহলে তোদেরকে খুব মারবো। এইসব শুনে ছেলেটি খুব রেগে যায়। এরপর সে সেই লোকটির বাড়ির কাছে এসে বলে আঙ্কেল দাঁড়াও, তুমি আমার বোনকে উল্টো পাল্টা বলেছো কেন। এটা আমার বোন না, ও হচ্ছে আমার জীবন। এরপরেও যদি আমার বোনের গায়ে হাত দাও তখন তোমাকে ছেড়ে দেবো না। এই বলে ছেলেটি চলে যায়। তো বন্ধুরা আপনিও আপনার বোনকে কতটা ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।